আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই কিচেন। আজ আমি আপনাদেরকে মাংসের ঝাল কিমা পিঠা তৈরি করে দেখাবো। তো আসুন দেখে নেই এর প্রস্তুত প্রণালী। পিঠা তৈরির জন্য প্রথমে এখানে আমি একটা ডো তৈরি করে নিব। তার জন্য এখানে আমি একটা বলে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব, হাফ টিস্পুন দিব বেকিং পাউডার, লবণ দিব পরিমাণ মতো। এখন 2 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিব। এখন সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে পিঠার ডোটা তৈরি করে নিব। ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি ডোটাকে ঢাকনা দিয়ে 15 মিনিটের মতো একটা সাইডে রেখে দিব। এখন পিঠার ভেতরের পুর তৈরি করার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এতে 2 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিব। তেল হালকা গরম হয়ে গেছে। এখন আমি এতে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন একটু নেড়েচেড়ে নিব। এখন দিয়ে দিব একটা তেজপাতা, 2 টুকরো দিব দারচিনি, 3টা এলাচে। এখন আবার একটু নেড়েচেড়ে নিব। এখন আমি এর সাথে দিয়ে দিব মাঝারি সাইজের একটা টমেটো কুচি। এখন 2 মিনিট একটু নেড়েচেড়ে ভেজে নিব যাতে টমেটোটা সফট হয়ে যায়। 2 মিনিট হয়ে গেছে, টমেটো অনেকটা সফট হয়ে গেছে। এখন আমি এর সাথে 1/4 কাপ পরিমাণে পানি অ্যাড করে দিব, কারণ এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব তাই। আর মশলাটা যাতে পুড়ে না যায় তাই পানিটা দেওয়া। এখানে আমি 4টা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। এখন সে কাঁচামরিচটা দিয়ে দিব। এখন 1 টিস্পুন দিব আদা রসুন বাটা, 1/4 টিস্পুন দিব হলুদ গুঁড়ো, 1 টিস্পুন দিব জিরার গুঁড়ো, লবণ দিব পরিমাণ মতো, 1/4 টিস্পুন দিব চিকেন মশলা। এখন সব উপকরণকে নেড়েচেড়ে নিব। এখন ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর সাথে 1 কাপ পরিমাণে চিকেন কিমা দিয়ে দিব। আপনারা চাইলে চিকেনের পরিবর্তে বিফ অথবা মাটন কিমাও ইউজ করতে পারেন। এখন কিমাটাকে আমি নেড়েচেড়ে মশলার সাথে একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মশলার সাথে আমি কিমাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলার আঁচ মিডিয়াম লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে 10 থেকে 12 মিনিটের মতো রান্না করে নিব। এটা রান্না হয়ে গেছে। এখন আমি এর সাথে 2 টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এখন একটু নেড়েচেড়ে চুলাটা বন্ধ করে দিব। 15 মিনিট হয়ে গেছে। এখন আমি ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিব। এখন আমি ডো থেকে কিছুটা অংশ নিয়ে লম্বা একটা রুটি তৈরি করে নিব। রুটিটা তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এর পুরুত্বটা কেমন হবে। আসলে পিঠাটা কিভাবে তৈরি করতে হবে সেটা মুখে বলে বোঝানো যাবে না, আপনারা দেখেই বুঝে নিতে হবে। এখন আমি রুটির একটা সাইডে ছুরি দিয়ে চিকন চিকন করে দাগ কেটে নিব।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা সাইডে চিকন চিকন করে দাগ কেটে নিয়েছি। এখন আমি সেই তৈরি করা কিমাটা একটা সাইডে দিয়ে দিব। এখন আমি সামান্য পরিমাণে পানি লাগিয়ে নিব। আমি দুই সাইডে পানি লাগিয়ে নিয়েছি। এখন আমি এই সাইডটাকে টেনে এনে লাগিয়ে দিব। এখন একটু চেপে চেপে দিব। এখন আমি এই সাইডটাকে মুড়িয়ে নিব। আমি এই সাইডে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এখন আবারও মুড়িয়ে নিব। এখন দুই সাইডে এভাবে একটু চেপে চেপে দিব। এখন আমি এটাকে পেঁচিয়ে নিব। তারপর এই সাইডটাকে পিছনের দিকে লাগিয়ে নিব। আমার একটা পিঠা তৈরি হয়ে গেছে। এভাবে আমি বাকি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন ভাজার পালা। চুলায় আমি একটা প্যানে তেল গরম হতে দিয়েছি। তেল হালকা গরম হয়েছে। এখন আমি একটা পিঠা দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাটাকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আমার একটা পিঠা ভাজা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। এখন আমি পিঠাটা তুলে ফেলবো। আর এইভাবে আমি বাকি সবগুলো পিঠা ভেজে নিব। তৈরি হয়ে গেছে দারুণ মজার মাংসের ঝাল কিমা পিঠা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।